हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल एलएस टेक्निकल स्टडी। आज के हमें एक नतून वीडियो में चले प्रैक्टिकल देखार जो हमारे जे ये डुअल कैपेसिटर आज है, डुअल कैपेसिटर और ये वोल्टेज रिले पोटेंशियल रिले बोलते डुअल कैपेसिटर और पोटेंशियल वोल्टेज रिले दिए हमें क्यों एक कनेक्शन करब ए कनेक्शन करार पर से ही कनेक्शन दिए हमें कम्प्रेसर टाके क्यों स्टार्ट करब से वीडियो प्रैक्टिकली देखे नब। तो वीडियो शुरू करा जा वीडियो शुरू आगे एकटा कथा, वीडियो देखे जो भाव लगे तो लाइक शेयर सबसक्राइब कर और जो को इनकोरि थे कमेंट बक्से कमेंट कर। तो देखो इटा रिले, ये हमारे वोल्टेज रिले पोटेंशियल रिले जानी, इटे डुअल कैपेसिटर और इटा कि वायर नहीं कनेक्शन करते काजे लागबे। तो प्रथम देखो प्रथम ये कम्प्रेसर, ये कम्प्रेसर तीनटे टर्मिनल थे जानो स्टार्टिंग रानिंग और हे कमन, ये जो बुझते ना पड़ो एखे लेखा थे रोटरी कम्प्रेसर क्षेत्र ये हमारे कनेक्शन बक्सा थे ये जस्ट एरक कानेक्ट कर देवे दी बुझते पड़ो कौन स्टार्टिंग रानिंग कमन। तो ये रानिंग स्टार्टिंग कमन इचड़ा अत कर प्रथम कम्प्रेसर कानेक्शन करब, ये हमारे रानिंग स्टार्टिंग कमन, ये हमारे कम्प्रेसर वायर। तुम्हारा रानिंग प्रथम रानिंग रेड कलर कनेक्शन कर रानिंग, तब स्टार्टिंग येलो वायर दिए कनेक्शन कर कमन, कमन ब्लू वायर दिए कनेक्शन ये आर्थिंग वायर, तो ये एन लागे ना जस्ट कनेक्शन देखान जो कर। तो ये हे हमारे दोटो कैपासिटर, एक स्टार्टिंग और एक हलो रानिंग कैपासिटर। तो यार हमें कनेक्शन शुरू करब, प्रथम हमारे कैपासिटर स्टार्टिंग रानिंग कैपासिटर हमारे ये हे दो कनेक्शन आखिर दोटो कनेक्शन आज। तो प्रथम कि करब ये देखो रिलेर हे एक नम्बर पाँच नम्बर चार नम्बर और दो नम्बर ये टोटाल चारटे पॉइंट आ। प्रथम कि करब हमें कि ये हमारे मेन वायर, ये हमारे मेन वायर। तो प्रथम कि करब पाँच नम्बर जो पॉइंट आज पाँच नम्बर पॉइंट, पाँच नम्बर पॉइंट सब समय न्यूट्रल कनेक्शन हो जाने हमारे जेहतु ओइल पिन नहीं डायरेक्ट ही करब कम्प्रेसर न्यूट्रल और हमारे जो मेन वायर न्यूट्रल ये दोटो के कानेक्ट कर देव पाँच नम्बर वायर। पाँच नम्बर पॉइंट हमें एकटू कनेक्शन कर देव पाँच नम्बर हमारे न्यूट्रल पॉइंट कनेक्ट कर दिल। एबंच नम्बर एक न्यूट्रल लगाने हो गल, एबारे एकटाई कैपासिटर हमारे ये क्या स्टार्टिंग कैपासिटर ये हमारे दोटो पॉइंट आज दोटो पॉइंटर मध्य एक पॉइंट कोथा जाए एक पॉइंट हमारे जाए हे एक नम्बर हमारे जो एक नम्बर पॉइंट आज से एक नम्बर पॉइंट हे
এই ডিলের এক নম্বর পয়েন্টটা হচ্ছে কি, আমাদের স্টার্টিং ক্যাপাসিটির একটা লিড যাবে। ভালো করে বোঝো, প্রথমে আমরা কম্প্রেসারের যে আমাদের কমন ওয়্যার সেটা আমরা এক পাঁচ নম্বরে কানেক্ট করলাম, আর পাঁচ নম্বর আমাদের ডাইরেক্ট মেন নিউট্রালটা কানেক্ট করে দিলাম, যেহেতু এখানে নিউট্রালটা কানেক্ট হবে। ওয়েল পি যেহেতু নেই, যদি ওয়েল পি থাকতো তাহলে ওয়েল পি ভায়া হয়ে যেত, যেহেতু ওয়েল পি নেই সেহেতু এখানে ডাইরেক্ট নিউট্রাল লাইনটা কানেক্ট করে দেবো। এবার আমাদের একটা তিনটে পোর্ট পড়ে আছে টোটাল, চার, এক আর হচ্ছে কি দুই। এবার এক নম্বরে আমাদের একটা সিঙ্গেল স্টার্টিং ক্যাপাসিটারে একটা ওয়্যার কিন্তু কানেক্ট হবে। এই এক নম্বরে স্টার্টিং ক্যাপাসিটার একটা ওয়্যার কিন্তু কানেক্ট হচ্ছে। এবার আমাদের এটা পড়ে থাকলো, একটা লিড পড়ে থাকলো, আর আমাদের একটা মেন লিড কি হচ্ছে, আর এটা আমাদের রানিং ক্যাপাসিটার। এই রানিং ক্যাপাসিটারে আমাদের একটা কানেকশান চলে যাবে হচ্ছে দু নম্বরে। আমাদের হচ্ছে কি, এই দু নম্বরে যে কানেকশানটা আছে, পয়েন্টটা আছে রিলে, এই দু নম্বরে চলে যাবে। এই রানিং ক্যাপাসিটার একটা কানেকশান যাবে, আর তার সাথে আমাদের এই কম্প্রেসার থেকে যে স্টার্টিং ওয়্যারটা বেরিয়েছে কম্প্রেসার থেকে, আমরা প্রথমে ইয়েলো কালারের স্টার্টিং ওয়্যারটা দিয়েছিলাম, ইয়েলো কালারে রানিংটা দিয়েছিলাম রেড, আর এটা দিয়েছিলাম কোনোটা দিয়েছিলাম ব্লু। এই যে ইয়েলো কালারের যে ওয়্যারটা বেরিয়েছে স্টার্টিং থেকে, তাহলে কেউ কম্প্রেসারের স্টার্টিং আর রানিং ক্যাপাসিটির একটা ওয়্যার আমাদের চলে যাবে চলে দু নম্বর পয়েন্টে, চলে যাবে কোথায়, দু নম্বর পয়েন্টে। এইটুকু প্রথমে ভালো করে একবার বুঝে নাও, তোমরা ভালো করে এইটুকু বুঝে নাও, কেন এটা বুঝতে পারলে তারপর পরের কানেকশানটা আমরা করে দিই। ভালো করে এইটুকু বুঝুন কী, আর একবার বলে দিচ্ছি, কম্প্রেসারের তিনটে ওয়্যার, স্টার্টিং, রানিং, কমন, দুটো আমাদের ক্যাপাসিটারের দুটো করে ওয়্যার কানেকশান, আর এটা আমাদের রিলের চারটে পয়েন্ট। তার মধ্যে আমরা প্রথমে কী করেছি, একটা পয়েন্ট চার নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট। তার মধ্যে আমরা প্রথমে আমরা কমন পয়েন্টটিকে আমরা রিলে পাঁচ নম্বর পয়েন্ট যেটা, তাহলে আমরা পাঁচ নম্বর পয়েন্টে আমাদের কম্প্রেসারের কমন লাইন আর আমাদের মেন লাইনে নিউট্রাল এই দুটোকে কানেক্ট করে দিলাম। কী করবে, তারপর আমাদের ক্যাপাসিটার, দুটো আমাদের ক্যাপাসিটার আছে, এই দুটো ক্যাপাসিটার থেকে প্রত্যেকটার কী হবে, একটা লিড ধরে নাও, প্রথমে দুটো স্টার্টিং ক্যাপাসিটার, এই স্টার্টিং ক্যাপাসিটার একটা পয়েন্ট, ক্যাপাসিটার দুটো পয়েন্ট আর এই ক্যাপাসিটার দুটো পয়েন্ট, তার মধ্যে প্রথমে একটা ক্যাপাসিটার নেবে, প্রথমে স্টার্টিং ক্যাপাসিটার ধরো, স্টার্টিং ক্যাপাসিটার থেকে একটা পয়েন্ট চলে যাবে এক নম্বর পয়েন্টে, পাঁচ নম্বর পয়েন্ট কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে যাবে স্টার্টিং ক্যাপাসিটার থেকে একটা পয়েন্ট চলে গেল এক নম্বর পয়েন্টে সিঙ্গেল, এক নম্বর পয়েন্ট ক্লোজ, দেন চলে আসবে এবার আমাদের পড়েছে, এবার আমরা দু নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্টে কী করবো, দু নম্বর পয়েন্টে যে রানিং ক্যাপাসিটার আছে, রানিং ক্যাপাসিটার একটা ওয়্যার, একটা এন্ডের ওয়্যার, আর আমাদের কম্প্রেসারের যে স্টার্টিং লাইন আছে সেই স্টার্টিং লাইনের হচ্ছে কি একটা ওয়্যার, এই দুটো ওয়্যার কী হবে, এই দুটো ওয়্যার হচ্ছে কি দু নম্বর পয়েন্টে যাবে। বোঝা গেল, তাহলে কী হলো, এক নম্বর পয়েন্টের কাজ শেষ, দু নম্বর পয়েন্টের কাজ শেষ, পাঁচ নম্বর পয়েন্টের কাজ শেষ। এবার বাকি যা পয়েন্ট পড়ে থাকবে যেগুলো, সেগুলো সব কিছু গিয়ে আমাদের চার নম্বর পয়েন্টে কানেক্ট হবে। চার নম্বরটা হচ্ছে আমাদের মেন লাইন, মেন ফেস,
আর বাকি যে আমাদের কানেকশন আছে মেইন ফেজ লাইন, আমাদের দুটো ক্যাপাসিটারের লাইন, একটা রানিং ক্যাপাসিটার একটা পোর্ট, আর আমাদের স্টার্টিং ক্যাপাসিটার পোর্ট পড়ে আছে এই দুটো লাইন, আর তার সাথে আমাদের রানিং টার্মিনাল, সেই রানিং টার্মিনাল, তাহলে ক্যাপাসিটারের রানিং ক্যাপাসিটি একটা লাইন, আমাদের স্টার্টিং ক্যাপাসিটি একটা লাইন, আমাদের কম্প্রেসার টার্মিনাল একটা লাইন, এই তিনটে, তার সাথে আমাদের একটা মেন লাইন, এই টোটাল চারটে লাইন কিন্তু আমাদের চার নম্বরে কিন্তু কানেকশন হবে। তো এইটা হচ্ছে যে চার নম্বরে দুটো পয়েন্ট আছে, যেহেতু চারটে কানেকশন হবে সেহেতু দুটো পয়েন্ট লেগেছে, দুটোই কিন্তু একটির সাথে অন্যের সাথে কানেক্ট করা আছে। তো তোমরা একসাথে কানেক্ট করতে পারো, আবার আলাদা আলাদা কানেক্ট করতে পারো, একই ব্যাপার। তার একটা বলে দিই একটা কথা মাঝখানে, রিলে কিন্তু একটা হচ্ছে এই এরকম স্ক্রু টাইপ হয়, একটা হচ্ছে গিয়ে আমাদের পিন টাইপ, ক্লিপ টাইপ হয়। ক্লিপ টাইপটা বেশি সুবিধা আমাদের স্ক্রু টাইপ, যেহেতু স্ক্রু কানেক্ট করে কানেক্ট করা হচ্ছে, তো সব জায়গায় এরকম তো আমাদের স্ক্রু কানেক্টিং করা থাকে না, তো সেহেতু সমস্যা হয়। কিন্তু পিন কানেক্ট হলে যে টার্মিনাল ক্লিপে যে পিন আছে সেটা সুবিধা। তো যাই হোক, আমরা এখন এই আমাদের যে টোটাল চারটে পয়েন্ট আছে, এই চারটে পয়েন্টকে আমরা চার নম্বর আমাদের যে পয়েন্ট আছে সেই চার নম্বর পয়েন্টে আমরা কানেকশানটা করে দেবো। এবার আমরা কানেকশানটা করব। দুটো দুটো করে করে নেব, কানেকশান করে নিলাম। এবার আমরা মেন লাইন আর কম্প্রেসারের লাইনটাকে কানেক্ট করবো। তো দেখো, এবার আমরা এটা এই দুটো ক্যাপাসিটি এখানে কানেক্ট করে দিয়েছি, আর এটা আমরা ডাইরেক্ট হচ্ছে এই রানিং কম্প্রেসার রানিংয়ের সাথে এখানে কানেক্ট করে দিয়েছি। তো এই চারটে পয়েন্টে কিন্তু একই, একসাথে আমরা কানেক্ট করতে পারতাম, যেহেতু এখানে দুটো দুটো পয়েন্ট দেওয়া আছে, তো সেহেতু দুটো আলাদা আলাদা করেছি, দুটো পয়েন্ট দেওয়া আছে, দুটো আলাদা আলাদা করেছি, সেটা কোনো বিষয় নেই। এই চারটে কিন্তু একই পয়েন্ট, চারটে একসাথে কানেক্ট করে দিলেও হয়ে যেত, আমরা পয়েন্ট হিসাবে আলাদা আলাদা করেছি। তো এইটা হলো আমাদের টোটাল আমাদের কানেকশান। আর এটা হচ্ছে আমাদের আর্থিনের ওয়ার, আর্থিনের ওয়ার, এটা এই সবুজটা আর্থিনের ওয়ার, আমরা কানেক্ট করে নিই, জাস্ট এটা দেখানোর জন্য করেছি যে কম্পিউটারটা কীভাবে আমরা ডবল ক্যাপাসিটার আর আমরা রিলে দিয়ে কীভাবে কানেকশানটা করব। এটা আমাদের মেন লাইন, এটা আমরা এখন আমরা কম্পিউটারটাকে চালিয়ে দেখব যে কম্পিউটার স্টার্ট হচ্ছে কি না, যদি স্টার্ট হয় তাহলে আমাদের কানেকশান ঠিকঠাক হয়েছে, আর যদি স্টার্ট না হয় তাহলে দেখতে হবে কী প্রবলেম হয়েছে। এবার আমরা দেখব কম্পিউটারটা চালু হচ্ছে কি না, দেখো কম্পিউটারটা কিন্তু চালু হয়ে গেছে।